আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে ফ্রাইড রাইস দেখাবো, চিকেন ফ্রাইড রাইস। নতুন স্বাদের, ঠিক রেস্টুরেন্টের মতো স্বাদ হবে সেরকম একটা রেসিপি নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমি গাজর, পেঁপে, পেঁয়াজের কলি, টমেটো, ক্যাপসিকাম, আদা ও রসুন কুচি নিয়েছি কিছু পোলাও চাল দিয়ে ভাত রান্না করছি, চিনি গুঁড়া পোলাও চালের ভাত রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা নেব মুরগির মাংস, এটাও ফ্রিজে রাখছিলাম। আর নেব চিংড়ি মাছ। আমি আপনাদের পুরো রেসিপিটি দেখানোর চেষ্টা করব। আমি কড়াইতে তেল দিলাম এবং এখন ডিম ফেটে রাখছিলাম, সেই ডিমটা দিয়ে ভেজে নেব। এখানে 3টা ডিম দিয়েছি, 3টা ডিমকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব। আমি এখন মুরগির মাংসটা এটা ভেজে নেব। বেশি ভাজা যাবে না, অল্প ভাজবো। আর মাংসটা আগে আমি একটু সয়া সস দিয়ে মাখিয়ে রাখছি। বুকের মাংসটা কিছুটা নিয়ে নিচ্ছি, আর একটু ভাজবো, 2-1 মিনিট ভেজেই নামাই নেব। আর সয়া সস দিলে লবণ দেওয়া লাগে না, সয়া সসে যেহেতু লবণ আছে এজন্য লবণের প্রয়োজন হয় না, সয়া সসের লবণই হয়ে যায়। হয়ে গেছে আমার মুরগির মাংস ভাজা, এটাকে আমি এখন নামিয়ে নেব। মাংস ভাজার পরে যে তেলটা আছে আমি এখন ওই তেলের ভিতরেই চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, অল্প ভাজা দেব, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, এজন্য অল্প ভাজা দেব যাতে নরম থাকে। একটু 2-1 মিনিট ভাজবো, তারপরে এটাকেও তুলে উঠাই রাখবো। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এটাকেও এখন তুলে নেব। বাকি সবার সঙ্গে দিয়ে দিলাম, দিয়ে গাজর ও পেঁপে দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে নেব, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আমার রান্না শেষ, তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। বাকি আছে ডিম দিতে, আমি এখন ডিমটা দিয়ে নাড়াচাড়া করে দেব। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হলো রেস্টুরেন্টের স্বাদে ফ্রাইড রাইস।
যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও বেল বাটন অন করে দেবেন, যাতে সামনে আবারও একটা ভিডিও দেখাতে সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম।